নমস্কার, আজকে আবার টিউটোরিয়াল নিয়ে আজকের গান মেঘ মেদুর বর্ষায় নজর দিতে অবশ্যই। এটা অনেক রিকোয়েস্টে, অনেককেই রিকোয়েস্ট করেছেন এই গানটার টিউটোরিয়ালের জন্য, তো শুরু করা যাক। তার আগে বলি যে গানটি অবশ্যই একটি রাগ বেসড গান, জয়জয়ন্তী রাগের উপরে গানটি আধারিত। আগে একটুখানি রাগের পকড় বা একটুখানি আলাপটা দেখি, তারপরে গানটায় যাব। এইটুকু আলাপ দিয়ে স্টার্ট করবো, তার আগে কথাটা একবার বলে দিই। গানের কথাটা হচ্ছে, মেঘ মেদুর বর্ষায় কোথা তুমি। ফার্স্ট দু লাইন, এটা খুব ছোট গান, মোটামুটি ছয় কি আট লাইনের গান ধরুন। ফার্স্ট দু লাইন বললাম, মেঘ মেদুর বর্ষায় কোথা তুমি, জাস্ট এইটুকু বলি আগে। আরেকটা কথা বলি, আমি এর আগেও টিউটোরিয়ালে আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে গানের সরগম একটা বেসিক স্ট্রাকচার বলে দেওয়ার জন্য। মোটামুটি একটা বেসিক স্ট্রাকচার আমি বলে দিচ্ছি, যাতে একটু হারমোনিয়ামের সাপোর্ট পান আপনারা বা তুলতে সুবিধা হয়। এবার সেখানে ইম্প্রোভাইজ করলেন আপনি, একটু অন্যরকম আপনার মতো করে কোনো একটা কাজ আসলো আপনি দিয়ে দিলেন, সেটা তো অবশ্যই চলবে। বাট আমি একদম খুব বেসিকভাবে দেখ মানে সরগমটা বলে দেওয়ার চেষ্টা করব। যেরকম খুশি, মেঘ মেদুর বর্ষায়, পরের লাইন, কোথায় তুমি কোথায় নিশায়, শুধু নিচের নিশায় নিশা রে সা, কোথায় নিশায় তু নিশা রে সা, নিসারে সাথে তু যাচ্ছে, কোথা তু কোমল নিচের নিদায়, কোথা তু। আরেকবার বলি, ফার্স্ট দু লাইন, মেঘ রে রে গরে সা সা মেঘ মেদুর বর্ষায় কোথা তুমি, মেঘ মেদুর বর্ষায়, পরের লাইন, ফুল
সরগমটা বলছি, গা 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 শুদ্ধ গা, গা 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 রে গা মা পা, ফুলো ছ পর্যন্ত গা, তিনটে তিনবারই গা লাগছে, ফুলো ছ গা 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 রায়ে রে গা মা পা, কাঁদে বনো বনো পর্যন্ত গাই আছে, ফুলো ছ গা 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 রায়ে রে গা কাঁদে মা মা গা মা রে গা রে সা ভু রে গা, এটা কমল গা, রে গানের জয়জয়ন্তীর আগের এটাই মানে সিগনেচার টিউন বা পকড়, রে রে এটা আমি বললাম যে এই রাগের এটা একটা একটা ফ্রেজ যেটাতে রাগটাকে ধরা যায়, যেরকম বললাম পকড়, তো এই জায়গাটা ঠিক এইরকমই আছে। ফুল ছড়ায় কাঁদে বনভূমি ভূমি রে রে সা, মেঘ মেদুর বরষায় কোথা ধুমে, মেঘ মেদুর বরষায়, এটুকু হলো লাস্ট আর তিন লাইন। ঝড়ে বাড়ি ধারা ফিরে এসো পথহারা, কাঁদে নদী তত চুনি, লাস্ট তিন লাইন। ঝড়ে বাড়ি ধারা ফিরে এসো পথহারা, ঝড়ে বাড়ি ধারা ফিরে এসো পথহারা, কাঁদে নদী তত চুনি। ঝড়ে মা পা ঝড়ে বাড়ি বাড়ি পাশা উপরে সা বাড়ি ধারা নিশায়, ঝড়ে সরি মা পা ঝড়ে মা পা বাড়ি বাড়ি ধারা ফিরে এসো নীরা বাবা, কোমল নীরা বাবা ফিরে এসো পথ পথ মগর রে রে মগর পথ মগর রে পথ, ওটা রে হচ্ছে পথ মগ ও রে গ রে সা হারা ফিরে সরি ফিরে এসো পথ হারা ফিরে এসো পথ হারা, ওটা একটা ডিফারেন্স দেখালাম। কাঁদে নদী তত গা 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 রে গা, কাঁদে নদী তত গা গা গা
কার কাঁদে শুদ্ধ গায়িকা মা পা তট চো চো মা গমা চো নি চো মা গমা ও নি চো নি চো মা গমা রে গায় রে সা ও নি তাহলে একবার বলি এটা কাঁদে কাঁদে সরি কাঁদে নদী তট চোখে ঘুমে দূর বরষায় কোথা তুমি ঘুমে দূর বরষায় কোথা তুমি ফুল ছড়ায় কাঁদে বন ফুল ছড়ায় কাঁদে বন এই পর্যন্ত হলো তিন লাইন আর তিন লাইন ঝরে বাড়ি মোটামুটি এ পর্যন্তই। আর আরেকটা কথা বলবো যে লাস্ট নোটটা এই যখন ছাড়ছি ওটাতে একটু স্টে করলে গানটা শুনতে ভালো লাগবে, যে কোনো গানে যখনই আমরা শেষ করছি তার রেশটা যদি একটু থাকে শুনতে ভালো লাগে। যেরকম কাঁদে নদী তট চোখে ব্যাস এইরকম চেষ্টা করে দেখুন, ভালো লাগলে জানান। আর যদি কোথাও কোনো সমস্যা থাকে, আপনাদের বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানান, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আবার নতুন করে বুঝিয়ে দেওয়ার।